স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আমার হাতে যে ইয়ারফোনটি দেখতে পাচ্ছেন এটি শাওমির হাফ ইন ইয়ার ডুয়েল ড্রাইভার ইয়ারফোন। খুবই ভালো সাউন্ড কোয়ালিটি এটির। কথা বলার জন্য অথবা মিউজিক লাভারদের জন্য অবশ্যই একটি বেস্ট চয়েস হবে এটি। ইয়ারফোনটি আমি প্রায় 1 বছর ব্যবহার করেছি ও তারের কাভার নষ্ট হওয়ায় ফেলে রেখেছিলাম। এর স্পিকার দুটো কাজে লাগাবো, তাই ভাবলাম আপনাদের খুলে দেখাই এর ভিতরে কি কি আছে। ইয়ারফোনটি ফেলে না দিয়ে আমি রেখে দিয়েছিলাম। আমরা যারা ইলেকট্রনিক্স কাজ করি তাদের এসব কিছু কোনো না কোনোভাবে কাজে লাগেই। নেক্সট একটি প্রজেক্টে দেখতে পারবেন আমি এর স্পিকারগুলো কিভাবে কাজে লাগাই। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে ক্লিক করে রাখুন যাতে নতুন আপলোড করা ভিডিওর আপডেট মিস না হয়।